इकरा बिस्म रब्बिकल्लज़ी खलक खलकल इंसान मिन अलक इकरा व रब्बुकल अकरम अल्लज़ी अल्लम बिल कलम अल्लमल इंसान मा लम यालम। ये आयत जीवन प्रथम सुनल आयत थकल रसुल जे पहाड़े चूड़ा थेके नेमे दिलें दौड़ 6 किलोमीटर रास्ता एक बारे दौड़ाते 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 एकदम नागर ब्रिज पार कर दिए निजे बाड़ एसे तखनकार दिन नबीजी एक मात्र बीबी तार नाम खदिजा और खदिजार का एसे गली थेके हाँक मारते लागलें और बोलते लागलें कि बोले जम्मिलोनी जम्मिलोनी ओरे आमाके कम्बल दिए ढेके दाओ आमाके कम्बल दिए ढेके दाओ कम्बल दिए हजरते खदिजा नबीजी के ढेके जखन दिलें तखन नबीजी थर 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 करे कांपछेन और कांपते कांपते निजेर बीवी के बोलछेन वल्लाहे खाशितु आला नफसी आमी एखन मरे जाब रे बीवी आमी आर बाँचब ना आमार मरणेर टाइम चले एसेछे तुमी आमार काछे थेके दूरे जेओ ना आमाके चेपे धरे राखो आमार गोड़ाटाई बसे थाको। सुनछेन भय कत लेगेछे नबीजी के आमी मरे जाब। एबार आपनी बोलें जदि कोनो स्वामी बोले जे आमी मरे जाब एखन ताले एई रकम समये तार स्त्रीर जीवनटा कि बोले तार मनटा कि बोले आपनी आंदाज करुन तो स्वामी मरे जाबे स्वामीर चोख लाल हो गेछे कपाल घेमे उठेछे थरथर करे कांपछे आर बार बार बोलछे आमी मरे जाब आमी मरे जाब आमी आर बाँचब ना आमी बाँचब ना। तो एई रकम जदि अस्वाभाविक परिस्थिति तैरि हुए जाए तो एक मेये छेलेर मनेर भेतरे कत अशांति तैरि हय। हजरते खदिजा कत परेशान हलेन कत परेशान हलेन आहारे आमार स्वामी ए लोकटा दूटा स्वामी आमार गत हये जावार परे ए नेक मानुषटाके आमी पेयेछि ए नेक जुवानटाके आमी पेयेछि एटाओ स्वामी जदि आमार मरे जाए ताहले आमार कपाल थेके तीन तीनटा स्वामी गत हये जाबे आर कयबार बेटा छेलेर साथे आमार बिये हबे आल्लाह। এর আগে খাদিজার বিয়ে হয়েছিল দুটা স্বামী একটা মরে গেছে একটা তালাক দিয়ে দিয়েছে তারপরে নবীজির সাথে বিয়ে হয়েছিল জানা আছে তো। হযরতে খাদিজার বিয়ে দুটা হয় এর আগে গত হয়ে গেছে একটার নাম স্বামীর নাম ফুজালা আর একটা স্বামীর নাম হলো আবু হালা। এই তৃতীয় স্বামী নবী মুহাম্মদ আজকে বলছেন মরে যাব মরে যাব মরে যাব কত পেরেশানি হলো বিবিকে। বিবি যদি বলতো বালিশটার কাছে ওকে হাতটাকে ঠেলে দিয়ে मरे जाए तो मरे जाओ जाओ मरे जाओ तुम्हें ताहले पुरुषटार मन कि बोलत मरार ना थाकले मरे जेत किन्तु स्वामी बोलछे मरे जाब और स्त्री जोर दिए बोलछे ओई टाइमे ना तुम्हें मरबे ना के बोलो जे तुम्हें मरे जाबे नबी बोलछेन ना आमी मरे जाब और स्त्री बोलछेन ना तुम्हें मरबे ना। तो रसुल की देखे बोलछेन मरे जाब एटा तो बुझते पेरे गेछेन किन्तु खदिजा की देखे बोलछेन जे ना तुमी मरबे ना एटा की पेलो ओ हाते। तो खदिजा जेटी कारण दर्शिएछे सेटी एकटा एमोनी ब्रिलियंट मेये छेलेर माथा थेके बेरियेछे जे आपनी कल्पना करते पारेन ना। हजरते खदिजा नबी के कपाले हाथ दिए एरम करे करे नेड़े नेड़े दिच्छार बोलछे तुमी मरबे ना आमार कथाटा शुनो। नबी बोलछेन कि देखा बोलछो तुमी जे मरबो ना तखन खदिजा बोलछेन इन्नाका ला तहमिलुल कल्ला वा तक्सिबुल मादुमा वा तक्री ज़ाइफा वा तुइनु अला नवाइबिल हक्के तुमी गरीब मानुष के आहार दाओ जरा दरिद्र तक कपड़ पड़िए दाओ क्यों जदि मुसीबते पड़े जाए ताल मुसीबते पड़े जावा मानुषर बाड़ी गए तुम कपड़ दिए आसो खाना दिए आसो टाका दिए आसो तुम्हें यत तो दिनदार तुम्हें यत तो भलो मानूष एवं तुम्हार आर एक गुण हलो यही तुम्हार बाड़ी जदि मेहमान चले आसे तो तुम्हार बाड़ी जदि किचू ना थे दूटा खेजूर थे तो खेजूरटाई तुम मेहमान के दिए दाओ तुम्हार निजे पेटे तुम खा कि खा ना तर हिसाब तुम रखो ना यत भलो मानूष तुम्हें अल्लाह तला बनिए। तो तोमार मतो भालो मानुष्टा कखनो मरे मरबे ना।
তো স্ত্রী যে তাসাল্লি দিচ্ছে নিজের স্বামীকে, তো আস্তে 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 নবীজির দহশতটা কমছে, উল্টিয়ে জিজ্ঞেস করছে, আমি মরব না, না মরার মতন লাগে না, না বলছে না মরবে না। ব্যাখ্যাতে লেখা আছে একটা কথা আপনাকে শিখাচ্ছি কি, হযরত খাদিজার মনে মনে ধারণা যে আমার স্বামীকে জিনে ধরেছে, এই জন্য তিনি করলেন কি, শুয়ে থাকা মানুষকে আবার উঠিয়ে বসালেন, আর বসে আর ঘাড়খানাকে ধরে নিজের কোলের উপরে টেনে নিলেন, আর কোলের উপরে টেনে নিয়ে নিজের শাড়ির আর ওড়নির আঁচল দিয়ে মুখটাকে চেপে ঢেকে দিয়ে তারপরে রসুলকে জিজ্ঞেস করে বলছেন, হাল তারা সৈয়ান, কিছু দেখতে পেছ? মুখকে ঢেকে দিয়ে বিবি জিজ্ঞেস করছে নিজের স্বামীকে, কিছু দেখতে পাইছ? নবী বলছেন, না দেখতে পাই না। কাপড় সরিয়ে দিলেন, দেওয়ার পরে বলছেন, তুমি মরবে না। নবী মোহাম্মদ বলছেন যে তুমি কাপড় মুখ দিয়ে মুখে চেপে আমার চোখ ঢেকে তুমি কি পরীক্ষা করলে? বলছে, আমি দেখছিলাম তোমাকে জিনে ধরেছে নাকি, যদি কোনো মানুষকে জিন লাগে তাহলে তার চোখ যদি ঢেকে দেওয়া যায় তবুও সে জিনকে দেখতে পাবে, কাপড় দিয়ে গাদলা দিয়ে লেপ দিয়ে ক্যাথা দিয়ে যদি মানুষকে ঢেকে দেওয়া যায় তাহলে জিনকে ঢাকা যাবে না, এই জন্য পরীক্ষা করছিলাম যে তোমাকে জিনে ধরেছে নাকি, তো তুমি বলছো না দেখতে পাই না, এর মানে হলো কি তুমি মানুষ হয়েই আছো এখন এবং তোমার গায়ে কোনো দোষ নাই। তারপরেও নিজের স্বামীকে পূর্ণ মাত্রায় তাসাল্লি দিবেন, সান্ত্বনা দিবেন, যাতে করে আমার স্বামীর মনে এক কিঞ্চিত পরিমাণে দুঃখ কষ্ট না থাকে, চিন্তা না থাকে। তাই তিনি করলেন কি, সাথে সাথে নবীজিকে বিছান থেকে উঠিয়ে ঘণ্টাখানিক পরে হাত ধরে সাথে করে টানতে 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 নিয়ে চলে গেলেন এখান থেকে পনেরোখানা বাড়ি দূরে একটা বাড়ি, ওই বাড়িটাতে একটা মাওলানা আছে, লেখাপড়া করা লোক আছে, তার নাম হলো ওয়ারকা বিন নওফাল। এই লোকটার অনেক কথা আছে, তো আজকে আমার বলার কাছে অতটি টাইম নাই। ওয়ারকা বিন নওফালের কাছে যে শিক্ষিত মানুষ, ও তাওরাত জানে, পড়া আছে, এবং তখনকার মতো সে লোকটা ছিল খ্রিস্টান ধর্মের লোক, বড্ড জ্ঞানী মানুষ, ওর কাছে যে তখন হযরতে খাদিজা বলছেন, তোমার চাচার বেটাকে জিজ্ঞেস করো কি হয়েছে, কি দেখেছে আর কি করতে হবে, ওর কাছে জিজ্ঞেস করো তো, আমি ওকে তোমার কাছে নিয়ে এসেছি ওকে সান্ত্বনা দেওয়ার জন্য। তখন হযরতে ওয়ারকা বিন নওফাল নবীজিকে সামনে বসতে বললেন, আর বসতে বলে এবার জিজ্ঞেস করে বলছেন, কি হয়েছে বাবা, কি হয়েছে তোমার? তখন নবীজি বলছেন, আমি এখান থেকে ৬ কিলোমিটার দূরে হেরা পাহাড়ের গায়ে একটা গুহার ভেতরে বসে বসে ধ্যান করতাম, কতদিন থেকে, ৭ বছর থেকে, কি হলো তারপর? কইছে, আজকে কে যেন উপর দিক থেকে সনসন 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 করে উঠতে উঠতে আমার কাছে এলো, আসার পরে আমাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলো, আর ধরার পরে আমার জীবন চলে যাবে, এই রকম করে তিনবার আমাকে চাপন দিল, আর দেওয়ার পরে আমাকে কয়টা কথা বলে দিয়ে গেল, সে কয়টা কথা কিন্তু আমার মাথাতে আছে। ওয়ারকা বিন নওফাল বলছে, কি বলে দিয়ে গেল তোমাকে? তখন পড়ে শোনাচ্ছে, ইকরা বিসমি রব্বিকা আল্লাজি খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাজি আল্লামা বিল কলম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কথাটি যখন শোনা হয়ে গেছে ওয়ারকা বিন নওফালের, সাথে সাথে ওয়ারকা বিন নওফাল এমনি করে জ্ঞানী মানুষের মতো মাথাটাকে ঝুঁকিয়ে হিলিয়ে তখন বলছে, চিন্তা করো না রে, চিন্তা করো না রে, হাজা হুয়া নামসু মুসাল্লাজি জা আলা মুসা, যেই সত্তাটা তোমার কাছে পাহাড়ের গুহায় এসেছিল এটা হলো আল্লাহর ফরিশতা, আল্লাহর দূত, তার নাম হলো জিব্রাইল।
তোমার আগে নবী মূসার কাছে এই জিবরিল এসেছিল আল্লাহর মেসেজ নিয়ে, আজ তোমার কাছে এসেছে আল্লাহর মেসেঞ্জার আল্লাহর মেসেজ নিয়ে। এবং এটা সব থেকে খুশির খবর হলো এই, তুমি হলে আল্লাহর নবী এবং তোমার উপরে কোরআন নাজিল হচ্ছে, আর এটাই হলো এই জাতির এই উম্মতের আখেরি কিতাব, আর তুমি হলে আখেরি নবী, তোমার নাম হলো মুহাম্মদ। তুমি মরবে না, তোমার তো যাত্রা শুরু হলো, এখন অনেক বাকি আছে। তুমি একজন এই উম্মতের নবী, তোমার উপরে কোরআন আসবে, এই তো প্রথম আজকে চালু হলো, তোমাকে চিন্তা করতে হবে না, তুমি মরবে না। আর দেওয়ার পরে ওইখানে ওয়ারকা বিন নওফল বলছে, হায় রে আমি যদি বেঁচে থাকতাম বাবা রে, তাহলে তোমাকে যখন তোমার কৌমেরা জ্বালাবে মারবে মারতে চাইবে, তোমাকে এখান থেকে ভাগিয়ে দিবে মক্কা থেকে তাড়িয়ে দিবে, তখন যদি আমি থাকতাম বেঁচে তাহলে আমি তোমাকে ভরপুর মদত করতাম, কিন্তু আমি তো বুড়া হয়ে গেছি, আমি তো আর বেশি দিন বাঁচব না। আর লোকটার আসলই কত বয়স হয়েছিল যে চোখের পাতা নেমে এতদূর পর্যন্ত গড়িয়ে চলে আসতো, যদি কাউকে দেখার মনে যেত তাহলে এমনি করে চোখের পাতাকে ধরে চেঁড়ে এইরকম করে দেখে নিত, যেমনি ছেড়ে দেবে পাতা নেমে যাবে চোখের নিচে পর্যন্ত ঢেকে যাবে, চোখের পাতাটা এত দুর্বল হয়ে গেছিল আর এত বয়স হয়ে গেছিল। হযরতে খাদিজা সবটি কথা শুনে নিলেন, নেওয়ার পরে নিজের স্বামীর হাত ধরে সেখান থেকে উঠে এক পা দুবাক করে হাঁটতে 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 বাড়ির দিকে চলে আসছেন, আর মুচকি মুচকি হাসছেন আর বলছেন, কহো তোমার মনটা এখন কি কয়েছে, তুমি মরবে নাকি? তাহলে বিবি যদি হুঁশিয়ার হয় তাহলে স্বামী বিপদে পড়তে গেলে স্বামীর বিপদকে ভাগ করে নিতে হবে, যাতে আমার স্বামী দুঃখী হয়ে না থাকে, তার জন্য তাকে ঝাঁপিয়ে পড়তে হবে। আমি 16 দিন কলকাতার নার্সিংহোমে ভর্তি ছিলাম, তখন মরণের সাথে কথা হচ্ছিল প্রতিদিন। তা আমার সাথে আমার বিবি গেছিল, আমি বলেছিলাম, তখনই আমার জ্ঞান তো ছিল যে তুমি মেয়ে ছেলে মানুষ এখানে কিসের জন্য এলে, এই বাড়িখানে কে আছে জি, এই গলিতে এই কেউ একটা লোক এরাকে কহো তো যে এই পালের আহত যদি এরা ভদর ভদর করবে কানের কাছে, তো আমি এখানে জালসা কেমন করে করি, দেখো তো কত গল্প হচ্ছে এখানে, কে আছে এখানে বাড়িখানে জি, দু তিনটা ছেলে আছে আর ওদের সাথে মেয়েও আছে, এরা ওই তখন থেকে ভদ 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 করতেই আছে। তো কথাটা কি বলছিলাম আমি, যে বললাম যে এখানে কেন আছো, তো বলছে তুমি যদি বেঁচে থাকো তো তুমি বাঁচো এই আশাতে আমি এখানে আছি, আর তুমি যদি দুনিয়াতে না থাকো তো আমি বাড়িতে বসে বসে শুনবো খবরটা যে আমার স্বামীটা দুনিয়া ছেড়ে চলে গেছে, এটার চাইতে তোমার গোড়াতে থেকে যদি খবরটা দেখি আর শুনি যে আমার স্বামীটা বেঁচে নাই, তাহলে আমার জানে অনেক তাসাল্লি হবে, যতই কষ্ট হোক আমি এখানেই থাকবো। সকালে আধা ঘন্টা দেখতে দিবে 6টা থেকে 6:30, আর বিকেলবেলায় মাগরিবের পরে দেখতে দেবে আধা ঘন্টা 5টা থেকে 5:30। তো এই সময়টুকুর জন্য এখান থেকে একবারে চলে যাবে 1 ঘন্টা দূরে পার্ক সার্কাসে, আমার ডেরা ছিল ওইখান থেকে আমার বিবি সকালে একবার আসতো আমার বেটাকে সাথে করে, একবার বিকেলে আসতো। যদি স্ত্রীর প্রতি স্বামীর আর স্বামীর প্রতি স্ত্রীর টান না থাকে তাহলে জীবনটা সুখের হয় না। নবী মুহাম্মাদের স্ত্রীর ভূমিকাটা আপনি দেখতে পেলেন, তো স্ত্রী তো দেখিয়ে দিলেন নিজের ভূমিকা, পুরুষ একবার দেখাবে কি না যে তোমার ভূমিকাটা কি, যদি স্ত্রী বিপদে পড়ে যায় তাহলে সেই সময় তো একজন পুরুষকে দেখাতে হবে যে হ্যাঁ আমি তোমার দরদে আছি, আমি তোমার সাথে আছি। দেখেন এইবার